আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার ব্লগে এগুলো হচ্ছে পটল সবেদা। তো ছোট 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 এই যে অনেকগুলা ধরছে, বড় আছে। আমাদের পটল সবেদাটা অনেক মিষ্টি হয়, অনেক মজা। আমার বা সবেদা এমনিতেই পছন্দ। পুরো গাছ জুড়ে সবেদা, ছোট ছোট বড় সব। পাতার ভিতরে লুকানোগুলো বড় বড় আছে, আর পাতার বাইরে ছোট ছোটগুলো দেখা যাচ্ছে। এখানে দুইটা আছে। এগুলো এখনো খাওয়ার মতো হয়নি, আর দু একদিন পরে নিয়ে যাওয়া যাবে। এটা নিয়ে যাব। এগুলো খাওয়ার মতো হয়নি, একটু শক্ত। এটাও রেখে যাব, শুধু হাতেরটা আমি নিয়ে যাব। গাছটা পুরা ভর্তি সবেদায়। দূর থেকে দেখাই, দেখেন গাছটা পুরাটা উপর থেকে নিচ পর্যন্ত সবেদাই সবেদা। অনেক সুন্দর লাগছে দেখতে। ক্যাকটাস আর বনসাইয়ের র্যাক হচ্ছে এই দুটো। আপনাদেরকে বাকি গাছের ট্যুরটা করানোর কথা ছিল, সেজন্য আবার আজকে চেপে উঠলাম। ওই যে এই পাশ থেকে দেখাচ্ছিলাম সেদিন ক্যাকটাস, শুধু ওই পাশে একটা আর এই পাশে একটা র্যাক। এই ক্যাকটাসটার ফুলও ফোটে। এখানে হাফ আছে, উপরে হচ্ছে বনসাই। পাশে অনেক গাছ, অনেক রকম গাছ। অনেক ওল্ড বনসাই এটা। এটা একটা বনসাই। এটা আমাদের সবচেয়ে এক্সক্লুসিভ বনসাই, যেটা অনেক প্রাইস। এটার বয়স 45-এর প্লাস, 45 প্লাস। এটা হচ্ছে বাটারফ্লাই। বাটারফ্লাই ফুল ফুটছে আজকে। এটার পাপড়িগুলো বাটারফ্লাইয়ের মতো, মানে পাপড়ি বলতে এটা হচ্ছে পাতা, এগুলো হচ্ছে ফুল। এটাকে বলে বাটারফ্লাই গাছ। উপরের ছাদ তো আপনাদের দেখাচ্ছি, আর এটা হচ্ছে যেখানে আমরা বসি দোলনাওয়ালা, সেটা হচ্ছে নিচের ছাদ। সেখানেও অনেক গাছ, অনেক। আমাদের ছোটোখাটো একটা নার্সারি আছে, তো সেটা আমার শাশুড়ি চালায়, আগে শ্বশুর চালাতো, দুজন মিলেই চালাতো। আর গ্যারেজ, যেটা বলি গ্যারেজের ছাদ, এটা গ্যারেজের ছাদ। এখানেও অনেক গাছ। আর এই পাশের র্যাকগুলো হচ্ছে শুধু বনসাই। পুরো এই পাশ থেকে। এটা একটা ক্যাকটাস। নিম গাছের ছোট্ট একটা বনসাই। এদিকে সব তো বনসাই। ঈদের কয়েকদিন আগে পরিষ্কার করানো হয়েছে, তারপরে এই অবস্থা। সুন্দর একটা জিনিস দেখেন, অনেক সুন্দর না? এত ভালো লাগে আমার এই ফুলটা। এটা ইয়েলো আছে, হোয়াইট আছে, এটা হচ্ছে পিঙ্ক। তো সুন্দর লাগে ফুলগুলা। আরো এক ঝোপা ফুটছে, যেখানে যেখানে আছে সেখানে সেখানেই ফুটছে।
এটার ইয়েলোটা এটা। এখানে অসংখ্য গাছ, যা এত আমি নামও জানি না, বলতেও পারছি না আপনাদেরকে। তাই তো এই যে সেদিন বলেছিলাম না যমজ জবা, তো দেখালাম। এই যে সাদা জবা, আজকে আপনাদেরকে সাদা জবার শুভেচ্ছা। সাদা জবা, পিঙ্ক আছে, সাদা আছে, পিচ আছে। এটা হচ্ছে যমজ হয়। এটা এটা দেখি একটা আজকে বাবু আমাকে যমজটা গিফট করছিল। রেডটা তো আপনারা দেখেনি, আমি প্রতিদিন একটা দুইটা করে রেড জবা নিচ্ছি। গোলাপ আছে এখানে, এই যে গোলাপ ফুটছে। সবে তো ভর্তি। আজকেও একটা জবা পাওয়া গেছে। আপনাদের একটা জিনিস দেখে, আমাদের ড্রাগন ফল, ড্রাগন গাছ এটা। আমরা এটার থেকে ফলও খেয়েছিলাম। আমাদেরটা হচ্ছে সাদা হয়। আমার ফেভারিট বাসার সাথে মসজিদটা, খুব শান্তি। বাসার সাথে মসজিদ থাকাটা খুব শান্তি। সাদা জবাটা খুব সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে ইয়ালো, সরি পিচ না, পিচ একটা আছে। আমার ছেলে আমাকে যে দিয়ে আসছে কালকে, সেটা পিচ, সেটা মেবি এটা হবে হয়তো বা। আর রেড জবা তো আমার হাতেই। রেড জবাও দুই রকম আছে, এটা সেম। আরেকটা আছে শুধু একটা, যে এরকম হয়। আরেকটা রেডও আছে আমাদের। এটা কি ফুল আমি জানি না, এটাও ফুটছে। ওইখানে দূরেও কতগুলো ফুটছে। আর বাড়ির আশেপাশে তো আরো গাছ আছেই, সেটা দেখানোর চেষ্টাই করছি। চলেন। এটা হচ্ছে আমার ছোট আমার বারান্দা আর কি, বারান্দার উপরের ছাদটা। এই যে ওই পর্যন্ত হচ্ছে বাসাটা আমাদের। সো এখানে আরো অনেক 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 গাছ আছে। বোঝা যাচ্ছে আমরা হয়েছে গাছে, আমরা ভর্তি। অনেক রকম গাছ, নিচে কলা গাছ আছে, কলা হয়েছে। কলা গাছটা পড়ে গেছে, আজকে ওর বাবাকে বলতে হবে যে নয়ন কলা নিয়ে আসো। নয়নতারা সবার তো গোলাপিটা পরিচিত, বাট আমাদের সাদা আছে। আর যেখানে গ্যারেজের ছাদ বললাম, তার পাশে যে আমার ছোট ছাদটা দোলনার, সেখানেও একটা শাপলা পদ্ম ফুলের ইয়ে আছে, চারি বলে ওটাকে, ওটাতে পদ্ম ফুল ফুটে। দেখি দেখানো যায় কিনা। এটাতে পদ্ম ফুল ফুটে। আমাদের ড্রাগনের ফুল ফুটেছে। ফুটেছে না, ফুটবে। ফুল ফুটলে অবশ্যই ফল হবে। ফল হলে আমরা খাবো, আপনাদের সাথে শেয়ার করব। আর ড্রাগন ফলটা, তারপরে এটার নাম কি, পটল সবেদা হোক আর নর্মাল গোল সবেদা হোক, আমার খুব পছন্দ। একটা পেকেছে, আমি বাসায় নিয়ে এসে কাটলাম। আমার ছেলে খেতে চায় না, ওর বাবাও খায় না, কেউ খাবে না। দাদিরা তো অসুস্থ, বলেছিলাম আপনাদেরকে, এখনও অসুস্থ, ওদের জন্য দোয়া করবেন। তো আমি খাচ্ছি, অনেক মিষ্টি সবেদাটা। আমার বাসার সিচুয়েশনটা এখনও খারাপ, আমাদের সবারই মন খারাপ, কিন্তু ওয়েদারটা এত সুন্দর যে আপনাদের সাথে শেয়ার না করে আমি পারছিলাম না।
তুলসী পাতা নিয়ে নিই কতগুলো, কারণ জাল দিয়ে খাওয়াবো সবাইকে। এই কটা হলেই হবে। আমার ছেলের প্যান্টটা কয়দিন ধরে দিছি, শুকাচ্ছেই না। ওই যে বৃষ্টি পড়ে, এরকম হালকা হালকা বৃষ্টি, দেখেন আবার বোঝা যাচ্ছে কিনা যায় না, হালকা রোদও আসছে, উঠে গেছে। একটু বৃষ্টি একটু রোদ এমনই হচ্ছে। আমার রোদ দরকার, আমার রোদ প্রয়োজন, আর বৃষ্টি ভাল লাগছে না। আর এটা হচ্ছে আমার গ্যারেজের ছাদ। এখানে হচ্ছে একটা স্টিলের কি জানি এটাকে বলে, মাচা টাইপের বানানো। এটা এখানে হচ্ছে করলা গাছ, এটা হচ্ছে করলা গাছ। করলা ধরে মৌমাছি এসে এসে ফুটা করে দিয়ে যায়, করলাতে পোকা হয়ে যায়। আর নিচে অসংখ্য অ্যালোভেরা মরে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে তাই। এখানে অনেক গাছ, এখানেও একটা, এটা আঙ্গুর গাছ, সরি এটা হচ্ছে গ্রেপ, হ্যাঁ আঙ্গুর গাছ। আর হচ্ছে এগুলো কি জানি, এগুলো নর্মাল হিবিজিবি গাছ। এটা একটা খুব সুন্দর গাছ, ফুল যখন ফুটে তখন আপনাদেরকে শেয়ার করব। গাছটা খুবই সুন্দর ফুল ফুটে এটাতে। আমাদের যে নার্সারি ছিল, সেই নার্সারির পোস্টারটা বৃষ্টিতে ভিজে ভিজে নষ্ট হয়ে গেছে। শুধু শুধু এটার জন্য নিচে দেখা যায় না, তার চেয়ে এটা ছিঁড়ে ফেলে দেওয়া ভালো, দেখা যাবে সুন্দর। একদম আমার বাসাটা একদম মেইন রোডে। এখন চকচকা দেখা যাচ্ছে। এগুলো কি গাছ জানি না। চলেন ছোট ছাদ দিয়ে যাই। এটা হচ্ছে গ্যারেজের উপরটা, সেটাও ছাদ করে ফেলা হয়েছে। এটা হচ্ছে ছোট ছাদ, নিচে যে ডক্টর বসে বললাম, ডক্টর। এইদিকে হাসপাতাল একদম ঢেকে ফেলছে, মাথা ঢেকে উঠা যাওয়া লাগবে। আমি সেদিন এটা একটা নিয়ে গেছি, একটা না দুইটা নিয়ে গেছি। এটা হচ্ছে, এটাও মৌসাম্বি। এটাও অনেক মজা, টক, বাট লবণ দিয়ে বা চিনি দিয়ে মিক্স করে জুস করলাম, খুব ভালো লাগছে। এখানে মাটি জমাইছে, বৃষ্টি পড়ে পড়ে মাটির পলিথিনগুলো ফেটে ফেটে গেছে, তাই বাজে দেখা যাচ্ছে। কিন্তু এখানে শুধু মাটি, এখানে অনেক গাছ। এই গাছটা খুব সুন্দর, ঘরে রাখলে খুব ভালো লাগবে। নিম গাছ, এটা শাপলা ফুল। এটা উপরে বড় ছাদেও শাপলা ফুলের চারি আছে, ছোট ছাদেও আছে। এই যে আহারে বাতাস হয়েছিল তো, ক্রিসমাস ট্রিগুলো পড়ে গেছে। এই গাছটা সুন্দর না, কালারটা ডিফারেন্ট, একটু অ্যাশি অ্যাশি কালার, গ্রে কালার। এই বড় গাছটাও বাতাসে পড়ে গেছে। কি জানি বলে, দুর্ঘটনা হয়ে গেছে। এই গাছে লেবু নিতে নিতে খাইতে খাইতে আমি শেষই করে ফেলছি প্রায়। এখন অনেক দূরে লেবু আছে, এই মুহূর্তে আনবো না। আমার এই গাছটাও খুব পছন্দ হয়েছে, যে এই গাছগুলো। আমাদের নার্সারিটা অনেকেই আসে, এটা পোস্টারটা নষ্ট হয়ে গেছে, এটা খুলেও ফেলতে বলবো বাবাকে। দেখি পুরোটাই, এখানেও জবা ফুল আছে, জমজটা। অনেক ফুল ফুটছে দেখেন।
এক জায়গায় কতগুলো ফুল। এটা হচ্ছে আমার এই যে ছোট ছাদটা বললাম যেটা, সেটার থেকে এই যে আমার বাসাটা, এই যে উপরে বড় ছাদ, মানে যে মেন ছাদ আপনাদেরকে দেখাচ্ছিলাম, আমাদের মেন ছাদটা এটা। চলি বাসায় চলি যাই। ঘুরুম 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 হচ্ছে, শব্দ কি আপনারা পাচ্ছেন? পাশে পাশে অনেক আম গাছ লাগাইছে, ওদের অনেক গাঁদা ফুল গাছ ছিল, খুব সুন্দর লাগতো দেখতে। হসপিটালে একটা গাছ দেখা যাচ্ছে, অনেক ফুল। সুন্দর না গাছটা? করলা ফুল দেখবেন, এই যে করলার ফুল, পিঁপড়া। এই গাছটাও সুন্দর, এটা ফুল ভর্তি হয়ে, এটা খুব সুন্দর লাগে। এটা কি গাছ আমি জানি না। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই প্লিজ প্লিজ আমার চ্যানেলটা শেয়ার করবেন সবার সাথে, সাবস্ক্রাইব করতে বলবেন সবাইকে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি। আমাকে ভালো ভালো কমেন্ট করবেন, আমার জন্য অনেক দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমার বাসায় সবাই একটু সিক, তাই আর করোনা বেড়েছে, সেফ থাকবেন, সেফটি মেনটেন করবেন। জরুরি প্রয়োজন ছাড়া আমরা কেউ কোথাও যাব না। আর যদি আমাদের প্রয়োজনে যেতে হয়, আমরা সেফটি মেনটেন করব। আর আল্লাহর কাছে দোয়া করবো পৃথিবীটা যেন আগের মতো সুস্থ এবং সুন্দর হয়ে যায়। আল্লাহ হাফেজ।